Rahul Gandhir Jonopriota ase Rahul Gandhik manuhe hero dore sabolu he ahe kintu manuhe Rahul Gandhik bhut nidie Rahul Gandhi jote jay Rahul Gandhir hobhat manuhor somok hoy manu gut khay Nehru poriyalor huar babe Rahul Gandhik manuhe sabolu ahe kintu nirbasonot Rahul Gandhi kuneu bhut nidie e montobbo korise hankhot bodor dinasmol aru hehote babe dekhibole paoa goise Rahul Gandhi jehetu Assam bhomon koriba Rahul Gandhi Assam bhomon sandarbhot enedore hankhot gorake montobbo korise Rahul Gandhik manuhe hero dore saboloi he ahe Nehru poriyalor huar babe Rahul Gandhir proti manuhor agroh besi Rahul Gandhi jotei jay totei somok hoy manu gut khay Rahul Gandhi ke Rahul Gandhi kintu kunu manuhe gut nidie e montobbo korise hankhot bodordin azmole hero dore ahileo Rahul Gandhir eku kam nohobo Rahul Gandhir Assam bhomonok loi hankhot bodordin azmolor protikriya aru agontok 24 lokosabha nirbachanor sandarbhot protikriya byakto korise hankhot bodordin azmole punorbaloi korise muhurtot Rahul Gandhik manuhe hero dore saboloi he ahe Rahul Gandhir jonopriyota ase kintu Rahul Gandhie bhut napai Nehru poriyalor huar babe Rahul Gandhir proti manuhor agroh besi Rahul Gandhi jotei jay tatei somok hoy manu gut khay Eko thaule kora hoise Rahul Gandhi kintu manuhe bhut nidie. Eko thaule korise hankhot bodordin azmole. Ulekho je Rahul Gandhi etia Bharotor Bharotiyo Nyay Jatra shirshok ek jatra koribo aru ki jatra loi etia Assamot probesh korar kotha. Prongis hankhot Rahul Gandhi. Aru Rahul Gandhi je Assam bhomon aru Assam bhomonor sandarbhot etia hankhot bodordin azmole protikriya byakto korise. Hankhot gorake koise Rahul Gandhik saboloi manu jabo pare Rahul Gandhir hobhat manuhor somok hoy Nehru Jawaharlal Nehrur poriyalor huar babe Indira Gandhir poriyalor huar babe Rahul Gandhir jonopriyota ase aru hero dore Rahul Gandhik saboloi he manuhe osor loi ahe Rahul Gandhir hobhat somok hoy manu gut khay kintu Rahul Gandhik nirbachanot kuneu bhut nidie e kotha ulekh korise hankhot bodordin azmole jetu homagoto agontok 24 lokosabha nirbachan আৰু 24 লোকসভা নিৰ্বাচনৰ প্ৰাক্ষণত এনেদৰে কংগ্ৰেছৰ কঠোৰ সমালোচনা কৰা দেখিবলৈ পোৱা গৈছে এআইডিএফ প্ৰধান বদৰুদ্দিন আজমলৰ মন্তব্য আছে ৰাহুল গান্ধীৰ প্ৰসংগত সাংসদ গৰাকীয়ে কি কৈছিল সেই মন্তব্যখনৰ চেষ্টা কৰি যে কোনো খেলাড়ী আহে কিন্তু আরে ভাই আমি যে এক ইউডিএফ তো কাম কৰি আছে আৰু কোন কৰি আছে এবালে বিজেপি কাম কৰি আছে কংগ্ৰেছ তো ময়দানত নাই এনেই হার মানি লৈছে যে কলে জানে দুপৰি জিকি বনৱাৰিব নগৰ জিকি বনৱাৰিব আপোনাক করিম জিকি বনৱাৰিব আৰু ঘৰত বই প্ল্যানিং কৰি আছে টাউনত কিমান ভোটাস মাইনৰিটি যে কলে টাউনত মেহনত কৰি আছে ভাল কথা আমি এবালক ধন্যবাদ দিছো আৰু বেছি লাগাই থাকা লাগে ৰ মুন্না ভাই হ্যাঁ যিমান বেছি টাউনত কৰিব আমার গাঁৱৰ ভোট আমি সব পাই যাম হ্যাঁ ভাল কথা হোক না ইন্ডিয়ান গোটৰ লাভৱান কিমান হ'ব যে ইন্ডিয়ান গোটৰ লাভৱান কিমান হ'ব টাইম মিলছে টাইম যদি আহিব এই যে আগৰ পুৰা গুটে ভাৰতবৰ্ষ 50% ভাৰতৰ কথা গুটি যায় ভাল কথা পহিলে আলটিমেটলি ইলেকশ্যনত কিমান ৰিজাল্ট পাইছে এটো ৰিজাল্ট পাইছে নেকি এটো বেলেগ কথা এটো বেলেগ কথা রাহুল গান্ধী আজি নেহরু খানদানৰ এটা লৰা এই যেতিয়া কোনো এৰিয়া যাব মানুহ গুটিব গুট খাব ভিড় হ'ব চমক হ'ব মানুহে হিরো নিচিনা চাব গৈ একবার চাই লওঁ এলে ভোট নিদিয়ে কাম নহ'ব কৰ কি গ'লে জানে যে অসমীয়া এৰিয়াত অকল যদি যায় আজি আমাৰ কি নাম নামনি আসামতো কৰি আছে আপাৰ আসামতো নাই কোনো ভোটি নাই যিমান কৰিব লাগে ইয়াত কৰিব লাগিব আৰু এইটো ডুৱেল পলিচি হ'ল যে কংগ্ৰেছ অসম কংগ্ৰেছৰ যিমান মানুহবিলাক আছে সব বিজেপিৰ এজেণ্ট হেমন্ত বিশ্ব শর্মা আৰু হেমন্ত বিশ্ব শর্মাই কৈ দিছে বোলে আজমলৰ এই এৰিয়াতে তুমি হালকে হামলা কৰা যেতিয়া হামলা কৰো বিজেপিৰ লাভ হ'ব মুছলিম দুইজন উঠিব যেতিয়া 50-50 ভাগ হৈ যাব বা 60-40 হ'ব লাভ কাৰ হ'ব বিজেপিৰ হ'ব এইটো কৰাৰ কাৰণে হেমন্ত বিশ্ব শর্মাই ইয়োগলক এটা ফৰ্মুলা বুজাই দিছে বোলে যে আরে ভাই আমি খেলত লামিম খেলা হোগা যে কোনো খেলাড়ি আহে কিন্তু আরে ভাই আমি যত খেলে ইলেকশন নামিছো প্লেয়ার সব ভালো নাম্বার লাগিব 11 জন এইফালে 11 জন সেইফালে দেখা যাব খেলা তো হোগা রাজনীতি সব যোৱাবার তো কার আন্দোলন কিমান জবরদস্ত হিসাবে হলো গোটেই অসমত কেবাবার লড়াবিলাক আমার শহীদ হল
তার পিছত কি হইছে ইলেকশনত তে হেই বিজেপি এটো আলোক বস্তু এটো আলোক বস্তু দিল্লির মোদিজি প্রেসার বনোয়ার তো আর অন্য কোনো লাইন নাই কেজরিওয়াল জেলত দি দিব তার পিছত শিবু সুরনক জেলত দি দিব এটো তা থ্রেটনিং ধমকি হ্যাঁ ইন্ডিয়া মহাগঠবন্ধন বলে আপনার যদি চুপচাপ বহি না থাকে আমি এক এক করে সবক ইডির ভিতর দি দিম যিমান লোক পারিব করিব আর যত না পারে নকরিব এক ইউডিএফই তো কাম করি আর এ আসিল সাংসদ বদরুদ্দিন আজমলের মন্তব্য কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীক লক্ষ্য করে উদ্দেশ্য করে এনেদরে কটাক্ষ করা পরিলক্ষিত হয়েছে রাহুল গান্ধী যতই যায় সভাত মানুষের সমাগম হয় অর্থাৎ রাহুল গান্ধীক মানুষে হিরোর দরে নায়কর দরে চাবলে আসে কিন্তু ভোট নিদিয়ে নির্বাচনত অবতীর্ণ হওয়ার পিছত রাহুল গান্ধীয়ে ভোট নাপায় এই কথা উল্লেখ করেছে সাংসদ বদরুদ্দিন আজমলে এক প্রকারে কটাক্ষ করেছে সমালোচনা করা দেখবলে পাওয়া গেছে রাহুল গান্ধীক আর যেহেতু রাহুল গান্ধীয়ে অসম ভ্রমণ করব বিহুর অর্থাৎ মাঘ বিহুর উচরে পাজরে হয়তো রাহুল গান্ধীয়ে অহার কথা আছে অসমলৈ আর সেই যে যাত্রা যার যাত্রার নাম দিয়া হয়েছে ভারতীয় ন্যায় যাত্রা আর এই ন্যায় যাত্রালে এটা প্রবেশ করব কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী আর রাহুল গান্ধীর যাত্রার প্রসঙ্গত বা সন্দর্ভত এতিয়া সাংসদ বদরুদ্দিন আজমলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সাংসদগুলিয়ে কৈছে রাহুল গান্ধীক মানুষে চাবলে আসে ভোট নিদিয়ে রাহুল গান্ধী যতই যায় মানুষের সমাগম হয় লানি নিচিগা ভোট হয় অর্থাৎ ভিড় হওয়া পরিলক্ষিত হয় কিন্তু রাহুল গান্ধীক কোনেও ভোট নিদিয়ে এই কথা উল্লেখ করা দেখবলে পাওয়া গেছে আর সমান্তরালক আগন্ত চৌবিশের লোকসভা নির্বাচনের সন্দর্ভতো মন্তব্য প্রকাশ করেছে সাংসদগুলিয়ে সাংসদ বদরুদ্দিন আজমলে কৈছে যে আগন্তুক চৌবিশের লোকসভা নির্বাচনত কংগ্রেস ধূলিচাপ হয়ে পড়ব আর বিজেপি বা অন্য দলের পুনর্বার সরকার হব সেই কথা যেন এক প্রকারে স্বীকার করেছে এটা সাংসদ বদরুদ্দিন আজমলে রাহুল গান্ধী কেনেদরে তীব্র কটাক্ষ করেছে সমালোচনা করেছে সাংসদ বদরুদ্দিন আজমলে রাহুল গান্ধীক মানুষে হিরোর দরে চাবলে যায় কিন্তু কোনো ধরনের কাম নহব বলে উল্লেখ করেছে অর্থাৎ রাহুল গান্ধী নেহেরু পরিয়ালর বা নেহেরু ইন্দিরা গান্ধী পরিয়ালর মানুষ হওয়ার বাবে বা লড়া হওয়ার বাবেই এতিয়া রাহুল গান্ধীক হিরোর দরে মানুষে চাবলে যায় কিন্তু রাহুল গান্ধীক কোনেও ভোট নিদিয়ে এই কথা উল্লেখ করেছে সাংসদ বদরুদ্দিন আজমলে পুনর্বার সাংসদ বদরুদ্দিন আজমলের সেই বিশেষ ভাষ্য শুনার চেষ্টা করে তো হোগা এক ইউডিএফ তো কাম করে আছে আর কোন করে আছে এফালে বিজেপিয়ে কাম করে আছে কংগ্রেস তো ময়দানত নাই এনেই হার মানি লইছে যে কলে জানে ধুবড়ি জিকিব নারিব নগর জিকিব নারিব আপনার করিমগঞ্জ জিকিব নারিব আর ঘরত বই প্ল্যানিং করে আছে টাউনত কিমান ভোট আছে মাইনরিটি ইয়ে কলে টাউনত মেহনত করে আছে ভাল কথা আমি এগুলোক ধন্যবাদ দিছো আরো বেশি লাগাই থাকা লাগে র মুন্না ভাই হ্যাঁ যিমান বেশি টাউনত করিব আমার গাঁওয়ের ভোট আমি সব পাই যাব ভাল কথা হোক না ইন্ডিয়ান গোটের লাভবান কিমান হবে যে ইন্ডিয়ান গোটের লাভবান কিমান হবে টাইম মিলছে টাইম যদি আইব এই যে আগর পুরা গোটে ভারতবর্ষ 50% ভারতবর্ষ থেকে গুটি যায় ভাল কথা বলে আলটিমেটলি ইলেকশনত কিমান রিজাল্ট পাইছে সেইটো রিজাল্ট পাইছে নেকি এইটো বেলেগ কথা এইটো বেলেগ কথা রাহুল গান্ধী আজি নেহরু খানদানের একটা লড়া এই যেতিয়া কোনো এরিয়া যাব মানুষ গুটিব গুট খাব ভিড় হব চমক হব মানুষ হিরো নিচিনা চাব গই একবার চাই লো বলে ভোট নিদিয়ে কাম নহব কাম কর কেউ গেলে জানে যে অসমীয়া এরিয়া দিয়ে যদি যায় আজি আমার কি নাম নামনি আসাম তো করি আছে আপার আসাম তো নাই কোনো ভোটই নাই যিমান করিব লাগে ইয়াত করিব লাগিব আর এইটো ডুয়েল পলিসি হল যে কংগ্রেস অসম কংগ্রেসের যিমান মানুষবিলাক আছে সব বিজেপির এজেন্ট হেমন্ত বিশ্ব শর্মা আর হেমন্ত বিশ্ব শর্মা কই দিছে বলে আজমলের এই এরিয়াতে তুমি আমাদের হামলা করা যেটা হামলা করবো বিজেপির লাভ হব মুসলিম দুইজন উঠিব যেটা 50-50 ভাগ হয়ে যাব বা 60-40 হব লাভ কার হব বিজেপির হব এইটুক করার কারণে হেমন্ত বিশ্ব শর্মায় ইয়েগুলো একটা ফর্মুলা বুঝাই দিছে বলে যে আরে ভাই আমি খেলত লামিম খেলা হোক যে কোনো খেলাড়ি আয় হ্যাঁ কিন্তু আরে ভাই আমি যত খেলে ইলেকশন নামিছো প্লেয়ার সব ভালো নাম লাগবে 11 জন এইফালে 11 জন সেইফালে দেখা যাব খেলা তো হোক রাজনীতি চাওক যাবার তো কার আন্দোলন কিমান জবরদস্ত হিসাবে হলো গোটেই অসমত কেবামান লড়াবিলাক আমার শহীদ হল তারপিছত কি হয়েছে ইলেকশনত তো সেই বিজেপি এইটো আলোক বস্তু এইটো আলোক বস্তু দিল্লির মোদিজি প্রেসার বনোয়ার তো আর অন্য কোনো লাইন নাই কেজরিওয়ালক জেলত দি দিব তারপর শিবু সুরনক জেলত দি দিব এটা তা থ্রেটনিং ধমকি হ্যাঁ ইন্ডিয়া মহাগঠবন্ধন বলে আপনার যদি চুপচাপ বহি না থাকে আমি এক এক করে সবক ইডির ভিতর দি দিম যিমান লোক পারিব করিব
যত নপরে নকরি এক ইউডিএফই তো কাম করি আছে আর কোন করি আছে।